ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر قال الله تعالى يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها إلى آخر الآية صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة ومفتاح الصلاة الطهور وقال النبي صلى الله عليه وسلم الطهور شطر الإيمان وقال النبي صلى الله عليه وسلم الأدب خير من الذهب والفضة أو كما قال عليه الصلاة والسلام إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا تعظيم صلاته خدا نام محمد کیا نام ہے صلی علی نام محمد اللہم صلی علی سیدنا مولانا محمد وعلی آلہ سیدنا مولانا भाइयो अगर बचना चाहो नारे सकर से लो सुबह मसा ए नाम खुदा نام محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله
मुज़म्मिलो मुद्दस्सिर कहाँ कहाँ के पुकारा के शान से खालिक ने लिखा नाम मुहम्मद अल्लाहुम्मा सल्ली अला कराम काबिल एहतराम आज के लिए पवित्रमय अजीमुशान नवाज महफिल महफिल महामान्य सभापति साहेब तथा मस्जिद इमाम साहब सम्मानित उलामाए कराम मुरब्बियाने आजम युवक समाज भाई हल पर्दार आड़ाले पर्दानिशिनी मा ओ बोनेरा अल्लाह तबारक व तआलार काछे लाखो कोटि शुक्रिया जे अल्लाह पाक रब्बुल आलमीन आमदार हेने हायातर जिंदगी अल्लाह बाकी राखछेन विशेष करे अल्लाह आमदार मुसलमानेर कोले अल्लाह जन्म दिछेन जार फले आजके आमरा इबादतर स्थान शांति जगह मस्जिद ये मस्जिद मध्य विशेष कर समबत होइछि मस्जिद अथे मस्जिद और सेहत मस्जिद और बारिंदा बड़ पाक हालते बाला एक जगह सब जमा होइछि उद्देश्य हिल महल्लार सबे मेहनत करिया दिनी एक महफिल आयोजन करछन ताई से नेक महफिलर मध्य सब आशार बसार सुवर्ण सूजे समय पाइलम जगत हाजिरी दिल अल्लाह दरबारे एक बार शुक्रिया आदाय कर सब एक बार हक अलहमदुल्ला सब तक बड़ शुक्रिया जीवने आदाय उठाओ करा जाए अल्लाह हमदारे मुसलमान कुले अल्लाह हमदारे जन्म दिस जदिव मुसलमान मुसलमान कुले जन्म हो मुसलमान मुमिन जदिता मारिना क्यामतर दिन तो मुमिन आगे जन्नत जाइबा फेहस्त मुमिन जाइबा परवर्ती तो हिल गिया जरा मुसलमान जन बंचन जन्नत जाइबा गीता नाय मुमिन सर्वप्रथमे बेहस्त जन्नत जाइ और मुसलमान हिसाब से जरा अल्लाह जातरे एक बलिया विश्वास करछन नबीरे ना देखे ईमान आनछन किताबेर उपरे ईमान आनछन बालागुरा तकदीरेर उपरे ईमान आनछन विश्वास करछेन जरा जदिओ से गुना करछे गुनार प्रतिफल सजा से हाटबो शस्य परिमाण ईमान जार भितरे थाकबो से एकबार अल्लाह जे बानाया राखछेन शांतिर जागा जन्नत से लाभ हो सुभानाल्लाह तबे तार आगे अवश्य जरा सठिक रास्ता अवलम्बन करिया चलतो ना चलछेन ना तारा आल्लार हुकुम रे अमान्यता करबो अवश्य तारा सजा प्राप्त होइबो जहन्नामर कठिन अग्नि ज्वला लागब एर जन्य आमरा मुसलमानेर कुले आल्लाह जन्म दिछे शुक्रिया मुसलमानेर एई कुलो ताहा अवस्था ई छायार तले ताहा अवस्था जाते आल्लाह आमदार मुतखान नसीब करत जाते विशेष करिया वासिम रेजवी भारतवर्षर एकजन ज्ञानी व्यक्ति आसला देखछेन आपनारा सोशल मीडिया देखछेन आपनारा जे इस्लाम धर्मरे त्याग करिया छाड़िया सनातन धर्म ग्रहण करछे इला विभिन्न जगत सोशल मीडिया माध्यम देखा जाए अनेक हिंदू धर्म सनातन धर्म मानुष ख्रिस्टान धर्म मानुष हमारा इस्लाम धर्म ग्रहण करते आसन किंतु दुख जनक व्यवहार जन एक जन अति ज्ञानी मानुष जे मानसे जदिव ज्ञानी हन तब ज्ञानटारे खाज लगते हैं मन करिया जन अति शिक्षित अति ज्ञानी हार घरे আমরার ইসলাম ধর্মের মহাগ্রন্থ কুরআন সেই কুরআনের উপর তার কিছু মতভেদ আনছেন কুরআনকে কিছু অস্বীকার করছেন যার কারণে আজকে কুরআনের বদ্ধ তানুরে হইছে কুরআনের তো 26টা আয়াত তাই গ্রহণ করেন না মানেন না এই সম্পর্কে তো আলোচনা আপনারা শুনছেন নিশ্চয়ই এই ব্যাপারে
সোশ্যাল মিডিয়াত বিভিন্ন মাত কথা বাইরা লইছে, এটা আবার সুপ্রিম কোর্টে রায় কোরআনের পক্ষে দিছে, আপনারা তো জানছেন। তাই মানসলা না, কিন্তু কোর্টে আবার মানের কোরআন ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন এটা সত্য, কিন্তু তাই কয়েকটা আয়াতরে অস্বীকার করডা সত্য মনে করছেন না। আর দেখছেন যে ইসলাম ধর্মের মধ্যে থাকা অবস্থায় ইসলামের যে করণীয় যেগুলা এগুলা বিশেষ করিয়া আমি ঘুরাঘুরি মানতে পারি আর না, আমার মাথা কাজ করেন না, যার ফলে ইসলাম ধর্ম থেকে বাইরে অন্য ধর্ম গ্রহণ করছে। আল্লাহ তার হেফাজত করক, এর থেকে বেশি করার কিচ্ছু নাই। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদের দুনিয়ার জমিনও ঘটাইছেন, তার একটা উদ্দেশ্য আছে, শুধুমাত্র দুই জাতিরই আল্লাহ কিয়ামতের দিন হিসাব নিব, ইনসান এবং জিন্নাত। ইনসান আর জিন্নাতরে আল্লাহ আল্লাহর উপাসনা করার জন্য স্মরণ করার লাগে, ইয়াদ করার লাগে আল্লাহ সৃষ্টি করছেন, খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কইত্রে আমি তোমাতান্ডে একমাত্র ইনসান আর জিন্নাতরে ইবাদতর লাগি সৃষ্টি করছি, নির্ধারিত করছি, বাকি খেয়রর তেমন হিসাব আমি আর নিতাম না, হিসাব নিতাম না, একমাত্র দুই গুলোর হিসাব নেই। দেখছি আমরা জমিন ও গাছ, কিবা তো সুভারি গাছ, কিবা তো দান গাছ, যে কোনো গাছ ফলা ছোট থাকে চিকন থাকে, তার সময় একটা জোয়ান কি সময় হয় আইন না না হয়ে যায়, আবার গাছের হাতটা লাল হয়, বয়স্ক গাছ মরি যায়, তার তো হাতার জিন্দগি শেষ। ঠিক তেমনিভাবে আমরার এইভাবে এক জিন্দগি আছে, ছোট একবারে বয়স কম আসলো, নাবালিক আসলাম, বালি হয়েছি, বড় হয়েছি, ইলে একদিন হইব, সারা তো চুল দাড়ি ফাঁকিব, সাদা হইব, সিগনাল দেওয়া হইব, এরপরে এই দুনিয়া ছাড়িয়ে আমরা যাওয়া লাগবো, কারণ তো আমরা সবর বিশ্বাস আছে, আছেই না না আছে, সবরও বিশ্বাস আছে। যার জন্য বিশেষ করিয়া আল্লাহ তো আমাদের হিসাব লইব বলে তোমার জিন্দগিটা কোন খাজে তুমি হাঁটাইছ। তা আল্লাহ আমরা হেও দেখছি না, নবীজিরও আমরা দেখছি না, আজ তাকি প্রায় দেড় হাজারের ঊর্ধ্বে আল্লাহ রসুল দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, কিন্তু রসুলের কৌল ফেয়াল যেগুলো আছে, মাত হতা আচরণ ব্যবহার সব কিছু আমরা মানিয়ার নি না না, সুন্নত রসুলুল্লাহ যা কিছু করছেন সব কিছু সুন্নত হিসাবে আমরা মানিয়ার, তো হয়তো হম আর বেশ, কিন্তু নবীরে না দেখকে ইমান আনছি আমরা, নবীরে নবী হিসাবে আমরা বিশ্বাস করছি, এটা বহুত বড় সৌভাগ্যবান। কিন্তু আল্লাহ রসুলে কইছেন নি কোনোদিন, বা রসুলরে খোয়া হয়েছে নি, আল্লাহ কইছেন নি বলে আমার নবী দু জাহানের বাদশাহ, সমস্ত নবীদের নবী, কুল কায়নাতের নবী, আঠারো হাজার মখলুকাতের নবী, সবথেকে শ্রেষ্ঠ নবী, তিলকার রসুল ফাদ্দালনা বাদহুম আলা বাদ, বাজ বাজ নবী হল, এর আগে যত নবী হল আসিয়া গেছেন সমস্ত নবী হল থাকি শ্রেষ্ঠ নবী, ও নবীরে তুমি তাই সজিদা করো, এটা আল্লাহ কইছেন নি কোনো দিন, জি না, নবীর অনুসরণ কর, নবীর কৌল ফেয়ালের প্রতি খেয়াল করো, তোমার জীবন সুন্দর হইব, জীবন ধন্য হইব, আলোকিত হইব, উজালো হইব, কিন্তু একমাত্র তুমি তোমার সম্মানী মাথা সবর উপরে আপনার আমার মাথা, সেই মাথাটারে তুমি নিচু করো, আমার কাছে নত স্বীকার করো, আমার কাছে যত বেশি তুমি নত স্বীকার করবাই, মাথারে নাচ নিচে রাখবাই, নামাইবাই, তত বেশি আমি তোমার মাথারে জমিনও উপরে দি বাড়াই দিব, সম্মানই বানাই, তুমি আমার কাছে যত মাথার না নাইবাই, আমি তোমার মাথারে উপর দিকে উঠাইব। সুবহানাল্লাহ, যে মানুষে আল্লাহর জাতরে রাজি করার উদ্দেশ্যে খলুসিয়তের সহিত আল্লাহর কুদরতর হওয়া সজদা দে, মানে নমাজ পড়ে, আল্লাহ এই মানুষরে অটোমেটিক সম্মানই বানায় না না, অটোমেটিক সম্মানই বানায়, এই মানুষর সম্মান বাড়ে, তার মাথা উঁচা হয়ে যায়, সম্মানের স্তরগে হয়ে যায়। এর জন্য বিশেষ করিয়া আমরা দেশ দেখুন জানি কোনো কোনো সময় কোনো মানুষ আসল, কোনো ফ্যামিলিত কোনো বিবাহিতা মহিলা শ্বশুরের কাছে বা শ্বশুরের কাছে দোষ করছেন বা স্বামীর কাছে দোষ করছেন, দোষ করার পরে দোষটা প্রকাশ হয়েছে, মধ্যস্থ হয়ে একজনে কইরা তোমার দোষ হয়েছে, তুমি হাত ধরিয়া খুশ করো, ওলা কন্যা কন্যা হাত ধরে সজদা করো, খুশ করো, তো হাত ধরিয়া যখনই মহিলা খুশ করো, কিবা তো ছেলে বাহর ভাত দাঁড়িয়ে যখন খুশ করে, কিংবা তো বাতিজা যখন সাসার ভার মধ্যে দাঁড়িয়ে খুশ করে, সে নিজে ছোট হয়ে গেল,
কিবা তো কোনো ছাত্র শিক্ষকর তার উস্তাদর হওয়ার মধ্যে দরিয়ে সে খুশ করে, তখন উস্তাদ বাবা বা শাশুড়ি যেই না সন একজন মানুষ হাত পড়ার পরে জেলা খুশ হই ইলাম মুক্তি হইল, তখন খুশ হইবান হই যায়। জি না হন যেন আমার হাত পড়িয়া মাফ চাই দিছে, আমি তারে মাফ করিয়া দিলাইলাম, কত খুশ হইনি সময় যে সাও খুশ হইবা। আপনার ছেলে হাত পড়ি গেছে খুশ, উস্তাদর হওয়া ছাত্র পড়ি গেছে খুশ, আর মন কোনো থাকে না। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হন আমার বন্দা যখন সে গুনাও করছে তখন সে তৌবা করে, আর বিশেষ করে আমার কুদরতর হওয়ার যখন সে ফড়ি যায় মাথাটারে নয়লায়, আমি তার উপরে বড় খুশ হই রাজি হোক সুবহানাল্লাহ। কোনো ফ্যামিলির কোনো বাবার যদি পাঁচজন ছেলে সন্তান থাকেন, পাঁচজন ছেলে সন্তান থাকলে এর মধ্যে যে ছেলে কিংবা তো কোনো মেয়েও বলা বাবার কথা যদি বেশি মানে, ই ছেলেরে বা মেয়েরে বাবা দেখবা বেশি মায়া করেন, মার কথা যদি বেশি শুনে মায়ও দেখবা ঠিক তেমনিভাবে মায়া বেশি করেন না, যে আমার ছেলেটা আমার কথার ভিতরে চলে, আমার হুকুমগুলা মানিয়া চলে। অবশ্যই ঠিক তেমনিভাবে যত আল্লাহর বান্দা বান্দিও হল আসো, আল্লাহর হুকুম যত বেশি মানবা আল্লাহর জাত তত বেশি মানুষের উপর আল্লাহ বেশি খুশ হন রাজি হয়, আর আল্লাহ যার উপরে খুশ হয়ে যাবা আল্লাহর জাতর দয়া যখন হয়ে যাব দুনিয়াত, আর সেও তেমন সাহায্য কর্তা লাগত নাই, আল্লাহর সাহায্যে বন্দা জমিন হর গাঁট চলিয়া যাইব, কোনো গাঁটও আটকিত নাই হক সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর জাতরে রাজি করতে কয়েক নমুনা আছে, আবাদত এই লগে তিন প্রকার, আবাদত তিন প্রকার, একটা হইল আবাদতে মালি, আরেকটা হইল আবাদতে বদনি, আরেকটা হইল গিয়া মালি ও বদনি। আবাদতে মালি হইল মাল দ্বারা, কিছু আগে আপনারা মসজিদে সৎকা করছেন সম্পত্তাকে কিছু একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা দিছেন নাকি, বিবুয়ে আবাদত, আবাদতে মালি আমার সম্পত্তা কি, গরু দিছি, মুরুগ দিছি, সুপারি দিছি, দান দিছি, সম্পত্তা কি আমি আল্লাহর রাস্তা দিয়া মসজিদর মাদ্রাসার আল্লাহর রাস্তা সাহায্য করছি, যে কোনো প্রকারে অসহায় ব্যক্তিরে, গরিব রে, মিসকিন রে, মাদ্রাসার ছাত্ররে, যে কোনো একজন আত্মীয় স্বজন রে মাল তাকে সাহায্য করছি, এটাও এক আবাদত। এই আবাদতটা বড় পাক্কা আবাদত, যেটা দেওয়ার ঘরে সে সাক্ষী হয়ে যায়, মসজিদ দিছন মসজিদ সাক্ষী হয়ে গেছে, মাদ্রাসার দিছন সাক্ষী হয়ে গেছে, বড় পাক্কা আবাদত। কিন্তু এই আবাদতটা আদায় করতে হইলে সম্পদটা হালাল লাগে, এখন যদি অবৈধ হারাম তাকে বেশ করে দেই এই হারামটাকে ফায়দা লুটতে পারতা নাই, দিছন সাহায্য হয়েছে আপনি এহসান করছেন কিন্তু সাবত তেমন অংশীদার হইতে পারতেন, ফাইলা মালিক। দুই নম্বর হইল বদনি, বদন দ্বারা ইবাদত, বদন দ্বারা ইবাদত মানে বদন দ্বারা ইবাদত করতে হইলে মুখ লাগে, মুখ না হইলে খালি বদন দিয়ে ইবাদত করা যায় না, জবান যেটা আছে এটা লাগে, ও বদন দিয়ে ইবাদত করা মানে হইল কি নামাজ, তসবিহ, আল্লাহর জিকির, কোরআন, যা কিছু ইবাদত আছে এটা হইল গিয়া ইবাদতে বদনি। আর আরেকটা হইল গিয়া মালি ও বদনি, এটা আমি পরে কইয়া, এর জন্য বিশেষ করে আবাদতে বদনি হইল গিয়া শরীর দিয়ে আবাদত করা হইল গিয়া নামাজ। এখন দেখো কসাই আপনারার তো গ্রামের মানুষ নিশ্চয় ইয়া মসজিদ নামাজ পড়ে, পড়েন না না নিশ্চয় মসজিদ আসি আপনারা নামাজ পড়ে, এই মসজিদ যেটা আছে এই মসজিদটা ওই জায়গার একদিন কইছে কিন্তু এর আগে জায়গার মসজিদ আসলো না, তার ওইছে বলিয়া তার একটা কারণও আছে, মসজিদের জায়গা ওইছে বলে কারণ আছে, কিন্তু আমরা কিবলা হইল গিয়ে কাবা, আমরা কিবলা কাবার দিকে কিবলা বানাইয়া আমরা নামাজ পড়ি না, উত্তরে দিয়ে নামাজ পড়লে হইব হই যায়, জি না পশ্চিম দিকে কিবলা, কিবলার দিকে নামাজ আমরা পড়ি, হরম শরীফ জাহাত বায়তুল্লাহ শরীফ মসজিদে হারাম ওখান হইল গিয়ে আমরা কিবলা, ওদিকে ওখান হইলে গিয়ে পৃথিবীর সব মসজিদ হলর কিবলা আসল হইল গিয়া হরম শরীফ। এই হরম শরীফ তো টোটাল দশবার বানানি হয়েছে, সর্বপ্রথমে আদমে বানাইছিল, সর্বশেষে বানাইছিল ইব্রাহিম ইসমাইল, বানাইতে সময় কিছু সামান ভাজি লইছিল, ফাতর বালি এইভাবে কিছু খাঙ্কড়গুলো ফাতরগুলা বড় ছোট ফাতর ভাজিল রইল, মসজিদ বানাইতে
কিন্তু সামান ফাজিল রয় যদি এই ফাজিল মাল নিয়ে আপনি বাড়িত নিয়ে লাগাইতাম না, যদি আইনে মসজিদ লাগছে যেগুলো এগুলো আপনি আর লাগাইতাম না, যাইজ না। আইনে মসজিদের জিনিস নিয়ে বাড়িত ব্যবহার করা যাইজ না। যাই হোক, ও হজরত ইব্রাহিমে উঠিয়া হইল আল্লাহ, এই যে ফাজিল সামান যেগুলা রয়েছে, ফাতর যেগুলা রয়েছে, এগুলো আমি কিতা করতাম। ও আল্লাহ পাক রব্বুল আলামিন কইলা, যাও তুমি জবলে আবু কুবাইস পাহাড়ের মধ্যে উঠো, উঠিয়া তোমার হাত দিয়ে তুমি ইটা মারো। বলে ইটা মারার পরে কি হইব? বলে পৃথিবীর কোনায় কোনায় গিয়া ভাতর গিয়া হৌসিব, যেন বড় ভাতর হৌসিব ইন জামে মসজিদ হইব, আর যেন ছোট ভাতর হৌসিব ই জায়গাতে একটা প্রথমে পাঞ্জেগান হইব। ইব্রাহিম কইলা, ইটা তো আমার পক্ষে সম্ভব না, আমি যে ইটা মারব পৃথিবীর কোনায় কোনায় জায়গায় জায়গায় গিয়া হৌসি যাইব। ওই সময় আল্লাহ উঠিয়া কইলা, ও ইব্রাহিম আমার হাম হইল গিয়া হুকুম করা, তুমি ইটা মারো আর আমার আমি এলাম গিয়া ফৌসা নির্মাণে। হোক সুবহানাল্লাহ। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহর আদেশ ক্রমে যেই সময় যে ফাজিল অংশ ফাতরগুলা বাকি রইল এগুলা নিয়ে জবলে আবু কুবাইস পাহাড়ের মধ্যে যখন গিয়া উঠিছেন, উঠিয়া তার নিজ হাত দ্বারা ফাতরগুলা যখন ইট্টা মারছেন চতুর্দিকে ঘুরাইয়া, আল্লাহর কুদরতে বাতাস আরম্ভ হইল, যে বাতাসের কারণে পৃথিবীর কোনায় কোনায় গিয়া ফাতরগুলা গিয়া পৌঁছিল, যেই জায়গার বড় তাফাতর পৌঁছিছে সেই জায়গাতে একটা জামে মসজিদ হয়েছে, আর যে জায়গার মধ্যে ছোট পাত্তর পৌঁছিছে একটা ভাঞ্জেগানা হইতে আছে। মসজিদ যখন বানানি হইল, বানানির পরে মসজিদে হারাম চতুর্দিকে আশেপাশে চক্কর দিন খারা বলে যারা মসজিদ রে মসজিদে হারাম হিসাব ব্যবহার করে মসজিদ গিয়া নমাজ পড়ের হরমের ভিতরে, কিন্তু সেই সময় বিধর্মী যারা আসলা তাদের জন্য নিষেধ ছিল না। অন্য ধর্মের মানুষ বিশেষ করিয়া মুশরিক হল আল্লাহর গরর আশেপাশে চতুর্দিকে তারা চক্কর দিত, আল্লাহর গরর চতুর্দিকে তারাও চক্কর দিত। তারা কিন্তু সোয়াবের উদ্দেশ্য নাই, তারা যাইতো আনন্দ করত। বৎসরে একবার হজর মৌসুমে হিন্দু মানুষ যাইতো, বিশেষ করিয়া যারা ইসলামের বারা যারা খ্রিস্টান অতএব আপনার সনাতন ধর্মর মানুষ বিশেষ করে মুশরিক যারা শিরকি গুনার মধ্যে লিপ্ত যারা পূজা করেন গাছর পূজা করেন পাথরের পূজা করেন এরা যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে আয়াত নাজিল করছেন, খেনে নাজিল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায় দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা। এই আয়াত নাজিল হইল, আল্লাহ ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া ঈমানওয়ালা ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকিন যারা এরা হইল গিয়া নাপাক, ফালা ইয়াকরাবুল মসজিদাল হারাম, এরারে জানাইয়া দেওয়া হোক এরা কখনো আমার পবিত্র কাবা ঘরের যেন নিকটবর্তী হয় না, বা দাআ বিহিম হাজা, অতক্ষণ পর্যন্ত যত সময় পর্যন্ত তারা এই গড্ডে পবিত্র ঘর মন করছে না অত সময় আসতো না। আয়াত নাজির হইছে, রসুল্লাহ দুই সাহাবির আদেশ করেন, একজনের নাম হইল হজরত আলী, অপরজনের নাম হইল হজরত উমর। উমর আর আলীর এখন উমর আর আলী জানাইয়া দেয় ও আরব দেশে জায়গায় জায়গায় আগামী বৎসর তাকে হজর মৌসুমে যাতে কাবা ঘরের নিকটে আর মুশরিক কিনকল আসতে পারে না। আল্লাহর পবিত্র ঘর সেই পাক গড্ডি আল্লাহ এই পরিমাণ হেফাজত করছে যে ঘরের মধ্যে আইজ অবধি দেখা যায় কাবা ঘরের নিকটে কোনো মুশরিক কিনকল হজর মৌসুমে, হজার মৌসুম ছাড়া অন্যান্য সময়ে আল্লাহর কাবা ঘরের নিকটে কেউ এখনো পর্যন্ত যাইতে পারে না, কেউ যায়নি হই চায় জি না। আল্লাহর ঘরের নিকটবর্তী কোনো মুশরিকিন হল আইজ অবধি যাওয়া সম্ভব হইছে না, না কারণ কিতা কোন কারণে আল্লাহ নিষিদ্ধ হল্লা, তারা যাইতো বেশিরভাগ না পাকি হালতে আল্লাহর ঘরের নিকটে যাইতো গিয়া, এর জন্য আল্লাহ তান গড্ডে এত পবিত্র গড্ডে হেফাজত করছেন। বিশেষ করিয়া গ্রামের যত জামে মসজিদ যেগুলো আছে, এই যে জামে মসজিদ না পাকি হালতে প্রবেশ করা আপনার আমার জন্য নিষেধ আছে, যার জন্য না যাইস, কেউ যদি এমন না পাকি হালত আছে সেই না পাকি হালতে কেউ মসজিদের মধ্যে ঢুকত না যাইস না না যাইস। বাওয়াজু শহীদ ঢুকা আওলা, অজু নাই ঢুকছ শরীর পাক কোনো অসুবিধা নাই,
শরীর বিলকুল না পাক এমত অবস্থায় মসজিদ ডুবতা না যদি ডুকন মসজিদের বদুয়া তান উপরে লানত হইব যার জন্য আল্লাহর বন্দেগান ওযু এমন একটা বিশেষ করে আমাদের ইসলামের এমন একটা পবিত্র রাস্তা যে অজুটা যখন মানুষের যখন হরি দেয় অজু হরনেওয়ালা আল্লাহর বান্দা বান্দির নিকটে কোনো সময় জিন্নাত শয়তান হলেই মানুষের নিকটে গিয়ে আসর হরতে পারে না। এর লাগি মসজিদর ইমাম সাহ বহল মিয়াসা বহল বা তবিবাদ যারা মিয়াসা বহলে হরন সাইয়াদ হন জানি অজুর সহিত সব কিচ্ছু হরন হারণ অজু থাকা অবস্থায় কোনো সময় কোনো জিন্নাত আক্রমণ করতে পারে না। এর জন্য অজু হরার সঙ্গে সঙ্গে মানুষ পুরোপূর্ণ পবিত্র হয়ে গেল গিয়ে এর আগে তার তো দেহ পবিত্র হরত হদিস শরীফ আইসা তুহুর শাত্রুল ইমান পবিত্র ইয়া তাকসিগি ইমানের একটা অঙ্গ ইমানের একটা শাখ ইমানের একটা ডাল। আপনার বাড়িতে গাছ আছে গাছের দেখবা বিভিন্ন ডাল আছে ডাল দিছে খুব সুন্দর লাগছে একটা ডাল ভাঙ্গি গেলে গাছটা একদার হয়ে যাওয়া সুন্দর লাগে। গাছর যদি ডাল ভাঙ্গে অসুন্দর লাগে ঠিক তেমনিভাবে মানুষে যদি পবিত্রতা জীবনে যদি সে অর্জন করে না তার একটা শাখা হম তার একটা ডাল হম তার একটা ইমানের অঙ্গ হম একটা ইমানের অঙ্গ যদি হম তাকে একটা একটা করি আর একটা হম্ব এইভাবে ইমানের অঙ্গ হমাইয়া হমাইয়া মানুষের পূর্ণ ইমানটারে সে জীবনে দুর্বল বানাই নাইব। এর জন্য পূর্ণ ইমানদার না হইলে মুমিন হইতে পারে না আর মুমিন না হইলে প্রথম অবস্থায় মানুষ জান্নাত লাভ করতে পারত নাই। তাই আল্লাহর বন্দেগান তাফসিরে জালালায় ইমাম জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে সুন্নতে ইব্রাহিম সাতটা সম্পর্কে আলোচনা করছো যে সুন্নতে ইব্রাহিম হইল সাতটা এই ষাটটা সম্পর্কে আলোচনা করছেন। ষাটটার মধ্যে বিশেষ করিয়া ফার্স্টটা যারা ব্যবহার করবো সা ফার্স্টটা দাম করে লাইব এরার কিন্তু দেহটা পূর্ণ পবিত্রতা হব নতুবা তারার দেহ কোনোদিন পূর্ণভাবে পবিত্র হইত নাই। সুন্নত ইব্রাহিম ষাটটা যদিও আমরা দেখি সুন্নত কিন্তু ইগুলা আদায় করলে এই সুন্নতগুলা আদায় করলে মানুষের দেহ পুরা পাক হয়ে যায়। এক নম্বর হইল মাতার চুল সুন্দর করে সমান করে বাট্টি করে হাঁটা হইল সুন্নত। তা আমরা পুরুষর সমান করিয়া বাট্টি করিয়া সমান করে হাঁটিতা চুল ইটা হইল গিয়ে সুন্নতে ইব্রাহিম একটা সুন্নত পালন করলা আর সমান করে সুন্দর করে চুল হাঁটিলে আপনার মাতার মধ্যে আর কোনো নাপাকি থাকবো বলে আর কোনো সন্দেহ থাকতো না। বেশি লম্বা চুল হইলে অনেক সময় আপনার ফর্জ যদি গোসল হয় বা পরিপূর্ণভাবে গোসল আদায় না হইতে হয় কোনো ময়লা ঢুকি যাইতে পারে ওই বন্যা না হয়ে যায় ওইব সুন্নতি চুল তো লম্বা করে কিছু আলিম হলে রাখুন দেখছেন না আপনারা এই বাজারও বাউল হলে যারা রাখুন লম্বা ইবু নাই বাউল হলের যে গর্দনা হওয়ারি দি গেছে গিয়া ইবু নাই সুন্নতি চুল হইল গে সামাইলে তিন মিজান চন কালা কান আশার রাসূলুল্লাহি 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা শাহমাতাল উযুনাইন আরেক রাওয়ায়েতে আছে নিসফুল উযুনাইন খানর মধ্যবর্তী আর খানর লতি পর্যন্ত ও খানর লতি পর্যন্ত যদি পুরুষে লম্বা করে চুল যদি রাখেন তাহলে সুন্নতি চুল রাখলা এর থেকে বেশি লম্বা হইলে খাটিয়া বলাই আর বাট্টি করে হাঁটা হইল গে সুন্নত। আর চুলত ডিজাইন যেটা আছে এটা আমরা ইসলামও নাই চুলজন ডিজাইন যেটা এটা বিলকুল ইসলামও নাই আর মহিলাগুলোর চুল আগে দি পিছে দি হাঁটা মকরে তরে আরাম মহিলাগুলো চুল হাঁটিত না ডিজাইন করত না মহিলার চুল লম্বা হইত কিন্তু তালিমুল মুতালিম এই কিতাবও দেখলাম মহিলাগুলো চুল আশ্রিতে সময় আপনার রাত্রির বেলা চুল আশ্রিতা না গড় চুল রাইত আশ্রিতা না বুঝলে রাইত গড় চুল আশ্রিলে কিত হয় বুঝলে গড় চুল গড়ব উকইনু বেলা পড়বা ই গড় তাকি গরিবই কোনো দিন যাইত না সুবহানাল্লাহ। এর লাগি মা বোন হলে রাইত মাতা আশ্রিতা না নিষেধ যার জন্য সুন্নতে ইব্রাহিম হইলে সুন্দর করে চুল সমান করে বাট্টি করে হাঁটা হইলে সুন্নত। দুই নম্বর হইল গিয়া আপনার মুস যেটা আছে কাসু শারিফ মুসরে সমান করি বাট্টি করি আর রাখা হইল কি সুন্নত সেকে আসুন লম্বা করে রাখি দিন বিতরে দি ঢুকি যার ওলা পাওয়া যায় না পাওয়া যায় সে স্টাইল করে রাখি দিন
রবীন্দ্রনাথ ঠাকুরের তো কত লম্বা দেখছুন জানার, হ্যাঁ এর লাগি ইলা লম্বা করে রাখুন, যদি দোয়া যদি কোনো জিনিস খাইল লাগি যায় খাওয়াই লগে হারাম, এটাই লেগে কাশু শারীর খাঞ্চি দিয়ে কাতরাইয়া বাট্টি করে রাখা হইলো সুন্নত। ই সুন্নত তান আদায় কর, তাহলে তান পবিত্র নয়। তিন নম্বর আইল গিয়া নখ যেটা আছে হাত এবং পায়ের নখ, এই দুইটা নখ কাটা হইল গিয়া সুন্নত। নখ কাটার তরিকা আছে, ডাইনা তোর খানি আঙ্গুল থেকে হাঁটা আরম্ভ কর্তা, বামা তোর খানি আঙ্গুল, আরও বিভিন্ন তরিকা আছে। সুজা তরিক হইল ওঠা, ডাইনাত্তর খানি আঙ্গুল, ডাইন বার খানি আঙ্গুল তাকিয়া বামাত্তর খানি আঙ্গুল পর্যন্ত নখ কাটিয়া যাইদা। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দে গান চার নম্বরে আতাকছে গিয়া নাখর রুম যেটা আছে এটা সিঁড়িয়া ভালা নিয়েইল গিয়া সুন্নত। নাখর চুল নাখর রুম যেটা আছে আবুয়া নিবার কৌলিল সিঁড়িয়া ভালাইতা। চল্লিশ দিন তার হইল গিয়া হদ, এটা কি বেশি জারি করতা না, চল্লিশ দিনের ভিতরে আপনার নাপটা পরিষ্কার হয়ে যেত গিয়া, পজু করতে সময় পানিটা নাক পর্যন্ত পৌঁছিত, লম্বা যদি অধিক চুল তাকে বাইর হয়ে যায়, আপনার নাকর মধ্যে বিভিন্ন ময়লা লাগবো, অজু করবা সঠিকভাবে অজু হইতো না, অজু ঠিক না হইলে নমাজ হয় না। এরপর হইল গিয়া বলে কি সুন্নত বগলের রুম, বগলের যেটা চুল যেটা আছে এটা চল্লিশ দিনের ভিতরে সিঁড়িয়া ভালানি হইল গিয়া সুন্নত। যত সুন্দর করিয়া গোসল করক বা তান দেহটা পবিত্র নাই, আল্লাহর বান্দা বান্দি হলে চল্লিশ দিনের ভিতরে সিঁড়া বোয়া নিবার কল। ইমাম শাফি সাহেব কইতা সিঁড়া যদি সম্ভব হয় না তাহলে কুর দিয়া হাঁটকা, তবে চল্লিশ দিনের ভিতরে পরিষ্কার হয়ে যেতা। খতনা দেওয়া হইল গিয়া সুন্নত, যত কম বয়স থাকা অবস্থায় বাচ্চাদের মুসলমানি যেটা আছে ওটা দিবা মা এবং বাবার উপরে হোক, মা বাবায় বাচ্চাদের যেন খতনা যেটা যাওয়া আছে এটা জলদি করে দিবা, যত আগে দিবা বাচ্চারা বিভিন্ন রূপ মুক্ত হইবা। এর জন্য বিশেষ করিয়া খতনা দেওয়া হইল গিয়া সুন্নত, ইব্রাহিম এটা দিলে বাচ্চারা আর একটা রূপ মুক্ত হন, মানে জলদি রূপ কমিয়া থাকে। তারপর হইল গিয়া জেরে না পুরুষ এবং মহিলারা, মা বন্ধের জন্য হুকুম হইল গিয়া চল্লিশ দিন, পুরুষ হইল গিয়া মা বন্ধের জন্য হইল গিয়া দশ দিন, আর পুরুষের জন্য আদাকছে গিয়া চল্লিশ দিন। পুরুষ এবং মহিলা এই হদর ভিতরে যদি প্রত্যেকে তাদের লজ্জাস্থানটা যদি পরিষ্কার করেন না, যত সুন্দর করিয়া গোসল করক না কেন তার দেহটা পবিত্র হইছে না। এর জন্য পবিত্র সম্পর্কে আনজন দুইটা জাহিরি এবং বাতিনি। জাহিরি হইল গিয়া দেহটারে সুন্দর করিয়া পরিষ্কার করা, বাতিনি হইল গিয়া আপনার আমার লোকাল যেটা ব্লাড মাংস সমস্ত দেহটারে পবিত্র রাখা। যত সময় পর্যন্ত মানুষের দেহটা পুরাপুরি পরিষ্কার হইছে না জাহিরি এবং বাতিনি, মানুষে এক মনে এক দিলে মানুষে খুলুসিয়াতের সহিত আল্লাহর দিকে রুজু হইয়া আল্লাহর বান্দা বান্দি হলে নমাজ জীবনে আদায় করা সম্ভব হইত নাই। এখন দেখক কা নমাজ পড়িতাম, নমাজ পড়িমো প্রশ্ন আসে বলে গ্রামরে দেখলাম কিছু সংখ্যক মানুষে নমাজ পড়েন, পুরুষ এবং মহিলারা নমাজ পড়েন কিন্তু আবার গুনার কাজ করিয়া তখন, কিন্তু এরা নমাজ পড়িতরা নমাজে গুনার থাকি বাসাই তো বাড়ছে না, আবতারার নমাজ কোনো পর্যন্ত হইছে না, যার কারণে নমাজ আল্লাহর দরবার কবুল হইছে না। নমাজ যদি পড়েন আল্লাহ কবুল করেন প্রকৃত নমাজি হন, এই মানুষে নমাজ পড়িয়ার গুনা করতে পারতো না, গুনা করতে পারতো না, অটোমেটিক নিজে নিজে মাফি লাই মোজন করিলে আমার নমাজ কবুল হইছে নি। নমাজ যদি পড়ি আর আবো আলির দিক গুণা করি, ফরর মন্দ করি, আইল টেলি, ফরর হক কাই, গিবত গিল্লা বিভিন্ন ধরনের খালি গুণার মধ্যে লিপ্ত থাকি, আবো আমি পুরা নমাজই হয়েছি না, আমার নমাজিটা আল্লাহর দরবার কবুল হন না, নিজে নিজে ওজন করে নিব, নিজে নিজে মাগি লাইব। কিন্তু নমাজ আবার মমিনে বলে মোনাফিক বলে, মমিনার নমাজ হইয়া থাকছে গিয়া একরকম, মোনাফিকের নপা নমাজ হইয়া থাকছে গিয়া অপরকম। মুমিনে নমাজ পড়ব নমাজের জন্য তাকে দিব, আল্লাহর বান্দা নমাজ পড়ব নমাজ তাকে ফায়দা লুটিব, নমাজ পড়ব দোয়া কবুল হইব তার গরিবী আলত দূর হইব, আর মুনাফিকে নমাজ পড়ব গুনাহ করব গুনার দিকে অগ্রসর করাইব, আবার দেখবা খবাসতি কামর মধ্যে এসে থাকব। মুনাফিক খারাপ, কুরআন মুনাফিক সম্পর্কে আল্লাহ কইছো, আল্লাহর জাতি ঘোষণা করেন আহলে আরবের মধ্যে এক শ্রেণীর মানুষ আসলাম, যারা মানুষ সকল রসুল্লাহর সম্মুখে যাইতা, যাওয়ার সঙ্গে সঙ্গে বড় পালাই দেখাইতা, পিছনে গিয়ে সরিয়া সমালোচনা করতা। আসে না নি আমরা দেশের মানুষ মেসাবের কাছে গিয়া মেসাব খুব বালা না সরিয়া গিয়া বা উঠা মেসাব না মাস্টার খুব বালা সরিয়া গিয়া এই বধ
গ্রামর অমুক বালা বালানি আসসালামু আলাইকুম সরিয়ে গিয়ে তান খালি গিব ওইটা তাকছে গিয়ে মুনাফিকের আলামত কোরআনে হক সামনে বালাই দেখা পিছনে গিয়া খালি সরিয়া সমালোচনা করা বলে কোরআনে কিভাবে কর আলে আরবে আশ্রাণীর মানুষ আসতা নবীর সামনে খুব প্রশংসা করতাম হয়তা নবী আপনার নবী হিসাবে মানি আপনার আল্লাহরে আমরা মানি দিনে ইসলাম রে আমরা মানতে আছি আমরা রাজি আছি আখেরাতর দিন রে মানি হইয়া তারা সামনে আসে প্রশংসা করে সরিয়া গিয়া কই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তো একজন সঠিক মানুষ নাই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যে ব্যক্তি মানুষটা বড় খারাপ মানুষ এইভাবে তারা সমালোচনা করে আল্লাহ কুরআন ওর আয়াত নাজিল করে দিস ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন হে নবী জানিয়া রাখিও এক শ্রেণীর মানুষ আপনার কাছে আসবা আসার পরে এরা কইব আমরা আল্লাহর উপরে ঈমান আনছি নবীর উপরে ঈমান আনছি মানে রসুল আল্লাহর উপরে ঈমান আনছি আখেরাতের দিনের উপরে ঈমান আনছি জানিয়া রাখিও নবী গো এরা কিন্তু হালেকে তারা মুমিন নাই ওমা হুম বিমুমিনিন এরা কিন্তু মুমিন নাই ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা ও নবী জানিয়া রাখিও এরার দিলের মধ্যে বেমার এরার কলবর মধ্যে এমন একটা বেমার জানিয়া রাখিও যে বেমারটা ক্ষমত নাই তারার দিনে দিনে খালি বেমার বাড়িতে থাকব দিনে দিনে তাদের হিংসা বেশি বাড়ব দিনে দিনে বেমারটা বাড়বো এমন এক বেমার বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনারে তো আল্লাহ কইছেন বলে এক শ্রেণীর মানুষের বেমার খালি জমিন খালি বাড়িব বেমারটা কিভাবে বেমার একটু আপনি আপনারে বাঙ্গিয়া হোক আল্লাহ রসুলে ফরমান এরা মানুষের কোনো দিন বালাই দেখতে পারতো না আসে না নিলে আমরা দেখো অমুক দনী যা খুব মানে দিল জলের খালি এগুলো হয় নাকি অমুক বালা চলি যার খালি দিল জ্বলা অমুক গিলা কীভাবে সুন্দর চলি যার কীভাবে বাড়ি মারিয়া ধ্বংস করা যায় এইভাবে যে বেমার যেটা আছে কলব বুড়া বেমার এটা ক্ষমত নাই দিনে দিনে খালি বাড়িতে থাকবে আর দিল বেমার থাকবে বলে এই মুনাফিক যারা আছেন এরার পরিচয়টা কিতা বলে এরা নমাজ পড়তে সময় বড় কাহিলিয়াতের সহিত নমাজ পড়িব আল্লাহ কোরআনে ঘোষণা করেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা হে নবী জানিয়া রাখিও তারা নমাজ পড়িব তারা কিন্তু নমাজের দাওয়া করব আমি আল্লাহর জাতর কথা স্মরণ করব ঠিক আছে কিন্তু নমাজ পড়তে বড় অলস্যতার সহিত তারা নমাজ পড়িব দেখো কা নমাজ অলস্যতার সহিত নমাজ পড়া অলস্যতার সহিত নমাজ পড়িব খানে নমাজও লাগবো তহরিমা তেমন ঠিকঠাক তো নাই নমাজও খাড়াইব চাইব খালি জলদি নমাজ শেষ করে লাই দাও ইমাম সাহেবের লম্বা ফেরার দিন নমাজ পড়াইছন বাট্টি খেনে পড়াই না ইমাম সাহেবের পিছনে সমালোচনা করতে থাকবো এইভাবে নমাজ খাড়াইব এক পাও বেকার থাকবো এক পাও রূপরে বর দিব জানি আর কেউ নবী এরা নমাজ পড়িব বড় কাহিলিয়াতের সহিত এরা কিন্তু নমাজ পড়িব কিন্তু নমাজ তাকে কোনো ফায়দা লইতে পারতো নাই এখন মুনাফিক সম্পর্কে আল্লাহ কোরআন কয়েক জায়গাত কইছেন আরও আছে মুনাফিকর শানো আবার কোরআন একটা সুরাও নাজিল আছে যার জন্য মুমিনে নমাজ পড়লে ফায়দা পাইব আর মুনাফিকে নমাজ পড়বো আবার সে গুনাহ করব তাই কোরআন আল্লাহর যাতে ঘোষণা করেন নমাজি অকলরে অবশ্যই কোরআনে কোরআনে জানাইছে নমাজি অকলরে অবশ্যই নমাজি অকলরে গুনাত থাকি বাসাইলায় কিলা বাসাইলায় বলে নমাজে মানসরে বুড়া হাস থাকি গুড়াইয়া বাসাইয়া নিলায় নমাজি অকলরে কিলা গুড়াইয়া বাসাইয়া আনে আমি একটা দৃষ্টান্তমূলক একটা দুনিয়বি ঘটনা হইয়া দুনিয়বি একটা ঘটনা হয় কিতাব দিনে উদাহরণস্বরূপ এক গ্রাম এক যুবক আসলো এক যুবক সে মসজিদ নমাজও যায় মসজিদ নমাজও গিয়া নমাজ পড়ে আর মসজিদটা কি যাওয়ার সময় আশেপাশে তো মানুষ চাইয়া যায় না কোনো সময় যায় হঠাৎ মসজিদর প্রতিবেশী এক মানুষর স্ত্রীর প্রতি এক মহিলার প্রতি তার ধ্যান ফড়ি গেল ধ্যান ফড়ার লগে লগে সে দেখিয়া তার খেয়াল গেছে গিয়া প্রতিদিন নমাজও আসে
যাওয়ার বেলা আবার মহিলার দিকে চায়, প্রতিদিন নামাজও আসে মহিলার দিকে চায়। এইভাবে কয়েকদিন যাইতে না যাইতেই সেই মহিলা জানাইল, হইল হে যুবক তুমি খালি আমার দিকে চাও, তার হারণ ডাকি দিল। ও সময় মহিলায় হওয়ার সঙ্গে সঙ্গে জবাব দিলে হইল, ও আল্লাহর বান্দি হব বয় আমি তোমারে দেখি আমার মনটা আকৃষ্ট হয়েছে তোমার প্রতি, আমার বড় খেয়াল গেছে, তুমি যদি রাজিও তোমার আমি বিবাহ করলাম, বিবাহের পয়গাম পর্যন্ত দিলাইছি। সে কিন্তু আবার নমাজি মসজিদে নমাজ পড়ে, আরেক মহিলার বিবাহের পয়গাম পর্যন্ত দিছে। মহিলা কইরা আমি তো বিবাহিতা মহিলা, আমার স্বামী আসল বাড়িত না, তাই বাইরা। আচ্ছা ঠিক আছে, আমার স্বামী বাড়িতে আসার পরে আমি জিজ্ঞাসা করবো, স্বামী যদি হই ইজাজত দে তাহলে আমি তোমারে কইম তুমি আমার বিবাহ হবে, হয়ে মোটামুটি ডুজ দি বিদায় দিছ। হয় একদিন পরে স্বামী যে সময় বাড়ির মধ্যে আসছেন, আসার সঙ্গে সঙ্গে স্বামীরে সেই মহিলা জানাইছেন, হব স্বামী গ্রামে একটা যুবক ছেলে প্রতিদিন মসজিদের মধ্যে সে নমাজের মধ্যে আসে, হঠাৎ খেয়াল করছে আমার দিকে, আমার দিকে তার দেহান করছে, আমার দেখে সেই যুবকটা আশিক হয়ে গেছে, গে পাগল হয়ে গেছে, কারণ বুঝলাম না সর্বশেষে সে আমারে বিবাহের জন্য পর্যন্ত পয়গাম দিছে, ও গো স্বামী এখন আমি কি জবাব দেই। স্বামী জানাইলা, ও গো বিবি তার একটা শর্ত হইও, তুমি রাজি হয়ে যাবে আমি তোমারে একবারে চিরতরে বিদায় দিলাইমো, দাবি ছাড়িয়া দিলাইমো, সে যদি একাধারে মসজিদে গিয়া 40 দিন পর্যন্ত যদি নমাজ পড়িতে পারে, মসজিদে গিয়া যদি সে 40 দিন পর্যন্ত যদি একাধারে সে নমাজ যদি পড়িতে পারে, তাহলে স্বামী অগ বিবি জানি আর কি আমি কে আমি 40 দিনের পরে আমি তোমারে ছাড়ি দিমি, তুমি তারে বিবাহ করবা, তুমি তারে স্বামী বলিয়া গ্রহণ করবাই। হইয়া এই স্বামী যেন এই একজন মেসা বাসনা হইয়া তাই গেছন গে তাই বাইরা যে জায়গা তখন জায়গা মহিলা হঠাৎ যুবকরে আবার দেখতে হয়, সেই যুবকে দেখার সঙ্গে সঙ্গে যুবকে প্রশ্ন করে, অগ বিবি অগ আল্লাহর বান্দে তোমার স্বামী কোনো আদেশ করছেননি ইজাজত দিছেননি বলে হ্যাঁ একটা শর্ত লাগাইছেন, বলে কি শর্ত, বলে তুমি যদি একাধারে মসজিদে গিয়া 40 দিন যদি তকবিরে উলার সহিত নমাজ পড়তে পারো, 41 দিনের দিন তোমার সঙ্গে আমার বিবাহ হবে। যুবক কইল ঠিক আছে, যখন শুনছে শুনে আমার তো শর্ত অনুযায়ী একাধারে সে 40 দিন নমাজ পড়া আরম্ভ করে দিল, একাধারে 39 দিন যখন সে নমাজ পড়ল তখন গর স্ত্রী খবর দিছেন তার স্বামীর বাড়িতে আসার জন্য। স্বামী যখন বাড়িতে আসছেন আসার পরে মহিলা এখান আরম্ভ করেন, গো স্বামী আপনি এমন একটা শর্ত লাগাইছেন 40 দিন সেই যুবক তো নমাজ পড়িল, আর 41 দিনের দিন আপনারে ছাড়িয়া আমি অপর স্বামী গ্রহণ করা লাগব। স্বামী কইরা চিন্তা করিও না, আমি আসি এই যুবকে 40 দিন নমাজটা পড়িলা ফুরাইলাম, আমি কুরআনের উপর বিশ্বাস রাখছি, কারণ কুরআন তো আল্লাহর জাতের নির্দেশ, আল্লাহ তো কুরআন ঘোষণা করছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নমাজে বেফাহশাই বুরাই কাজ থাকি গুনার কাজ থাকি নমাজে বাঁচাইয়া আনে। আমার বিশ্বাস আল্লাহর কুরআন যদি সত্য হইয়া থাকে, এই আয়াত যদি সত্য হইয়া থাকে, অগ বিবি আমার ধারণা তোমার 40 দিনের পরে সেই যুবকে আর বিবাহের কথা আর হইত নাই, আর বিবাহের কথা হইত নাই, হাসাও 40 দিন ফুরার পরে 41 দিনের দিন যুবকে নমাজ শেষ করছে ফড়িয়া এই মহিলার বিবাহ করার জন্য আগ্রহী থাকত, সে ইদিকে না আসিয়া অন্য রাস্তায় চলিয়া যায়। হোক সুবহানাল্লাহ, মহিলায় পরে ডাক দিয়া কোনো যুবক কতদিন তুমি আমারে পাওয়ার লাগিয়া আমারে বিবাহ করার লাগিয়া আমার প্রেমে মগ্ন হইয়া আমার জন্য তুমি আসি কইয়া শর্ত অনুযায়ী যুবকের এত কষ্ট করিয়া একাধারে 40 দিন পর্যন্ত মসজিদ আজিয়া নমাজ পড়লাই, এখন তুমি আমার দিকে না তাকাইয়া অপর রাস্তায় চলিয়া যাও, তার কারণ কি তা বুঝলাম না। তখন সেই যুবকে জবাব দিল, অগো আল্লাহর বন্দি অতদিন তোমারে আমি পাওয়ার জন্য তোমার আশি কইয়া আমি শর্ত অনুযায়ী 40 দিন নমাজ পড়িলাম, যার কারণে এই 40 দিন আমি একাধারে মসজিদে গিয়া নমাজ পড়ার কারণে আমি তোমার তাকে আলাদা হইয়া আমি খুদ আল্লাহর আশিক বন্দা হিসাবে আমি বন্দা বনি গেলাম। সুবহানাল্লাহ।